हेलो बंधु सबाई केमन आशा करी सबाई अनेक अनेक सुस्थ आज रियलमी 9 सीरीजर सर्वप्रथम डिवाइस बांग्लादेशे लॉन्च कर दिल जेटा हे रियलमी 9i एवं एक डिवाइस के आमी किन्तु यूज करछी 15 दिन थेको बेसी दिन एवं एक डिवाइस एत दिन यूज करार फले आमी जानते पेरे गेछी डिवाइसटिर मध्ये जे भालो दिकटा थाकछे जे मंद दिक्कत थाकछे सेई जोन्नो आज आमी एई डिवाइसटिर फुल रिव्यू आपनादेर संगे शेयर करब अनेक बड़ो बड़ो यूट्यूबार आछे जारा किन्तु आपनादेरके बोलबे डिवाइस की भालो आमी आपनादेर सब समयेर जोन्नो अनेस्ट रिव्यूटा दिए थाकि डिवाइस की ना केना 4-5टी किन्तु दिक थाकछे सेटा किन्तु आज आमी आपनादेर संगे शेयर करब ताई भिडियोटि सम्पूर्ण देखते थाकुन सबार प्रथमे आमी किन्तु डिजाइन थेके शुरू करते चाइ डिजाइन आमाके भालो लेगेछे बैकसाइडटा यूज करेछे पॉली कार्बोनेट बडी अर्थात प्लास्टिक बडी होवार परे किन्तु ग्लसी फिनिशिंग डिजाइन के एखाने प्रोवाइड करछे जेटा सुंदर लागछे आमाके किन्तु एकटा विषय आमी जखन लक्ष्य करलाम डिवाइसटिके जखन आमी बिना बैक केसे यूज करलाम खूब शीघ्र डिवाइसटिर मध्ये किन्तु दाग चले आसछे अर्थात हाथेर रेखागुलो चले आसछे सेजन्य आमी बोलबो आपनि जदि एई डिवाइसटिके निये यूज करछेन बा किने यूज करते चान ताहले अवश्यई किन्तु बैक केस लागबे यूज करबेन डिवाइस कि तत मोटा नय पतला डिवाइस अवश्य ओटो तत बेसि नय हाते जखन आमी निये यूज करेछिलाम वन हैंड फिल्टा अनेकटा बेटार पेयेछिलाम एबं डिवाइस कि थाकछे किन्तु फुल भिउ डिसप्ले संगे तो डिजाइन आमी बोलते चाई ठीकठाक किन्तु एखाने डिजाइन कि प्रोवाइड करछि एखन जाबो ताहले डिसप्लेर दिके डिसप्लेते आमी किन्तु अनेकटा प्रब्लेम देखते पेयेछि केननाना डिवाइसटिर मध्ये जे डिसप्लेटा थाकछे 6.6 इंच फुल एचडी प्लस रेजुलेशनेर आईपीएस डिसप्ले की जेके थाकछे फुल भिउ डिसप्ले संगे केननाना एखाने साइकैट्रिक फंक्शनल सेल्फी कैमरा थाकछे एर बेजल्स नीचे चेनटी छोटो थाकछे फोन साइडे एखाने कॉर्निंग गोरिल्ला ग्लास स्टील प्रोटेक्शन यूज करछे भालो विषय किन्तु एकटा जिनिस जखन आमी लक्ष्य करलाम जे डिवाइसटिर मध्ये थाकछे कि 90Hz रिफ्रेश रेट रियलमी 8i अपडेट भार्सन बुझते ही पाच्छेन रियलमी 8i मध्ये छिलो 120Hz हायर रिफ्रेश रेट एटार मध्ये थाकछे कि 90Hz रिफ्रेश रेट एखाने डाउनग्रेड थाकछे किन्तु रियलमी 8i थेके एबं जे 90Hz रिफ्रेश रेटे स्क्रलिं जखन आमी करेछिलाम সেই সময় কিন্তু ঠিকঠাক পেয়েছিলাম কোনো ত্রুটি দেখতে পাইনি কিন্তু এখানে 120Hz রিফ্রেশ রেটটা দিতে হতো তার পাশাপাশি ডিভাইসটির মধ্যে যখন আমি ভিডিও মুভিগুলো দেখেছিলাম সেই সময় কোনো ঘাটতি দেখতে পাইনি যেহেতু এখানে থাকছে ওয়াইড এলনের সাপোর্টটাও তো ভিডিও যে কোয়ালিটিটা অনেকটাই বেটার প্রোভাইড করছিল পাঞ্চি কালার ন্যাচারাল কালার প্রোভাইড করছিল ভিডিও কোয়ালিটি ঠিকঠাক পেয়েছি কিন্তু একটা জিনিস রেডমি নোট 11 মতো ভিডিও কোয়ালিটি পাবেন না এই ডিভাইসগুলো রিভিউ খুব শীঘ্রই আসতে চলেছে সেটার জন্য অপেক্ষা করবেন এবং ডিভাইসটিকে যখন আমি আউটডোরে অর্থাৎ বাইরে নিয়ে গিয়ে ইউজ করলাম সেখান থেকেও কিছুটা ঘাটতি দেখতে পেয়েছি রিয়েলমি 8i থেকে কেননা রিয়েলমি 8i এর মধ্যে ছিল 600 নিট ব্রাইটনেস অর্থাৎ 600 নিট ব্রাইটনেস এটার মধ্যে থাকছে কি 480 নিট ব্রাইটনেস তো এখানেও কিন্তু ঘাটতি পেয়ে যাচ্ছি রিয়েলমি 8i থেকে তো সেই দিক থেকে যদি দেখা যায় অবশ্যই ডিসপ্লেটা কিন্তু তত বেটার আমি এই ডিভাইসটির কাছ থেকে দেখতে পাইনি এবং চলুন সবথেকে যে বড় প্রবলেমটা আমি দেখতে পেয়েছি সেটাকে নিয়ে কথা বলতে চাই আপনারা হয়তো বিশ্বাস করবেন না যেটা সত্যি সেটাই আপনাদেরকে বলছি ডিভাইসটির মধ্যে থাকছে কলকম স্ন্যাপড্রাগনের 680 চিপসেট সবাই বলছে 6nm চিপসেট অনেকটা পাওয়ারফুল চিপসেট একেবারে ফালতু কথা কেননা ডিভাইসটির মধ্যে আমি যখন পাবজি গেমটাকে প্লে করেছিলাম ল্যাগ ফ্রেম ড্রপ তো ভরপুর থাকছে ডিভাইসটির মধ্যে যখন প্লে করেছিলাম ভালোভাবে ডিভাইসটির মধ্যে কিন্তু গেমটাকে প্লে করতে পারেনি এবং ডিভাইসটির মধ্যে আপনি যদি চাইছেন এইচডি করে গেমটা প্লে করবেন সেটাও পারবেন না এইচডি হাইয়ের অপশনও থাকছে না স্মুথ আল্টার অপশনও এই ডিভাইসটির মধ্যে থাকছে না গেমিং পারফরমেন্স কিন্তু একেবারে বেকার থাকছে এই ডিভাইসটির মধ্যে কিন্তু একটা বিষয় যখন আমি ডিভাইসটির মধ্যে ফ্রি ফায়ার গেমটা প্লে করেছিলাম ভালোভাবে খেলতে পেরেছিলাম সেই সময় কোনো ল্যাগ ফ্রেম ড্রপ ডিভাইসটির মধ্যে দেখতে পাইনি ফ্রি ফায়ার গেমটা ভালোভাবে খেলতে পেরেছিলাম এবং ডিভাইসটি দুটো র্যাম ভ্যারিয়েন্টের সঙ্গে বাংলাদেশে লঞ্চ করেছে 4GB র্যামের সঙ্গে 64GB স্টোরেজ এবং 6GB র্যামের সঙ্গে 128GB স্টোরেজ ডিভাইসটির মধ্যে আপনারা কিন্তু আরও 3GB র্যাম বাড়াতে পারবেন অর্থাৎ 7GB র্যাম আপনি ডিভাইসটির মধ্যে ইউজ করতে পারবেন যেটা কিন্তু পুরোপুরি বেকার কেবলমাত্র আপনি যদি আপনার বন্ধুদেরকে দেখাতে চাইছেন আমার র্যামটা বেশি সেটাই দেখানোর জন্য এটা কিন্তু কোনো কাজেই থাকছে না এখানে LPDDR4X র্যাম থাকছে UFS 2.1 স্টোরেজও থাকছে যখন আমি ডিভাইসটির মধ্যে অ্যাপস ওপেন করেছিলাম অর্থাৎ ডেলি ইউজ করেছিলাম ফেসবুক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এই সমস্ত অ্যাপসগুলো ওপেন করেছিলাম খুব তাড়াতাড়ি কিন্তু ওপেন করতে পেরেছিলাম কিন্তু যখন র্যাম ম্যানেজমেন্টটা দেখলাম কি বলবো আপনাদেরকে আর যে কয়েকটি অ্যাপস আমি ওপেন করেছিলাম তারপর ব্যাকগ্রাউন্ডে গিয়ে যখন আমি ওপেন করলাম সমস্ত অ্যাপস কিন্তু র্যামের মধ্যে ছিল না তো র্যাম ম্যানেজমেন্টও
একেবারে খারাপ থাকছে এই ডিভাইসটির মধ্যে। এবং ডিভাইসটি থাকছে অ্যান্ড্রয়েড 11 এর সঙ্গে এবং রিয়েলমির যে ইউআইটা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে এখন ক্যামেরার দিকে। ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন এখানে তিনটে ক্যামেরা, 50 মেগাপিক্সেলের মেন সেন্সার এবং দুই দুই করে দুটো সেন্সার। সেলফিতে থাকছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এখানে রিয়েলমি কী করে আমি ঠিক ভাবতে পারি না। রেডমি সেম দামের সঙ্গে ডিভাইস লঞ্চ করছে, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স প্রোভাইড করছে, কিন্তু রিয়েলমি সেটা দিচ্ছে না, কেন ঠিক বুঝতে পারছি না। রিয়েলমি কিন্তু এখানে আমাদেরকে অনেকটা ঠকাচ্ছে। তো এখানে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা কিন্তু দিতে হতো রিয়েলমিকে, কিন্তু যে ক্যামেরার পিকচার কোয়ালিটিগুলো পেয়েছিলাম ঠিকঠাক ছিল। রিয়েলমি সবসময় কী করে, বিউটি মুডটা বেশি করে দেয়, সেই রকম ক্যামেরা কোয়ালিটি আমি এই ডিভাইসটির মধ্যে পেয়েছিলাম। ব্যাক সাইডে যে সিম্পল পিকচার কোয়ালিটি, প্রোটেক্ট পিকচার কোয়ালিটি এবং সেলফি ক্যামেরা পিকচার কোয়ালিটিগুলো দেখতেই পাচ্ছেন। আমি বলবো ক্যামেরা কোয়ালিটি ঠিকঠাক থাকছে, কিন্তু এখানে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা দিলে আরও অনেকটা বেকার হতো। চলুন তাহলে এখন ব্যাটারির দিকে যাওয়া যাক। এখানে থাকছে 5000 mAh পাওয়ারফুল ব্যাটারি, টাইপ সি কেবল থাকছে, তার পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট চার্জার। যখন আমি নর্মাল ইউজ করেছিলাম একদিনের বেশিরভাগ সময় ইউজ করতে পেরেছিলাম, আর যখন আমি অল টাইম গেম টাইম প্লে করেছিলাম একদিন ভালোভাবে ইউজ করতে পেরেছিলাম ডিভাইসটিকে। তো ব্যাটারি ব্যাকআপ আমি বলবো ঠিকঠাকই থাকছে। এবং ডিভাইসটির মধ্যে থাকছে ডুয়েল স্কিডো স্পিকার, যেটা রিয়েলমির এই দামের সঙ্গে সর্বপ্রথম আসা ডিভাইস যেটার মধ্যে ডুয়েল স্কিডো স্পিকার থাকছে। তার পাশাপাশি আর সমস্ত ফিচার সেন্সারও এই ডিভাইসটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা দেখতেই পাচ্ছেন অনেকটাই ফাস্ট থাকছে, আমি এখানে ট্যাপ করছি ওপেন হয়ে যাচ্ছে। এবং ফেস আনলকটাও থাকছে অনেকটাই ফাস্ট, দেখতেই পাচ্ছেন ট্যাপ করছি ওপেন হয়ে যাচ্ছে। তো ফিঙ্গারপ্রিন্ট সেন্সার এবং ফেস আনলক দুটোই কিন্তু ভালোই থাকছে। এখন বলার পালা ডিভাইসটি কেমন হবে আপনাদের জন্য। ডিভাইসটি বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ করেছে 4GB র্যামের সঙ্গে 64GB স্টোরেজ, যেটা 19,998 টাকায়, অর্থাৎ 20,000 টাকায়। আর যেটা 6GB 128GB সেটা লঞ্চ করেছে 22,498 টাকায়, অর্থাৎ 22,500 টাকায়। তো এখন বলার পালা এই দামের সঙ্গে কেমন হবে। আমি আপনাদের অনেস্ট মতামত দিতে চাই, এই দামের সঙ্গে এই ডিভাইসটি আপনাদের জন্য কোনো দিক থেকে ভালো হবে না। কেননা ডিভাইসটির মধ্যে তো ডিসপ্লেটা বেকার থাকছে না, তার পাশাপাশি বিশেষ করে পারফরমেন্সটা একেবারে ফালতু থাকছে। ক্যামেরার মধ্যে ব্যাক সাইডে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটাও থাকছে না, এবং যে দামটা থাকছে অনেকটা কিন্তু বেশি। এই দামের সঙ্গে যদি দেখা যায় এই যে রেডমি নোট 11, এটার মধ্যে অ্যামুলেট ডিসপ্লে পেয়ে যাবেন, এটা কিন্তু বাংলাদেশে এখন আন অফিসিয়ালভাবে আপনারা পেয়ে যাবেন ওই 18-19,000 টাকার মধ্যে 4GB র্যামের সঙ্গে 64GBটা। আর যেটা 6GB 128GB সেটা আপনারা পেয়ে যাবেন ওই 22,000 টাকার আশেপাশে। তো আমার মতে আপনি যদি এই দামের সঙ্গে একটি ভালো ডিভাইস নিতে চাইছেন তাহলে এটার দিকে যেতে পারেন, নয়তো রিয়েলমি যদি ডিভাইস নিতে চাইছেন, রিয়েলমি এইটাই যদি বাংলাদেশে পাওয়া যাচ্ছে আপনি ওটাকেও নিতে পারেন। তো আমার মতে রিয়েলমি 9i আপনাদের জন্য কোনো মতে ভালো ডিভাইস হবে না। আপনাদের মতে কি সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। হয়তো আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে না, ডিসলাইক করে দেবেন, তাতে আমার কোনো যায় আসে না। সবসময় অনেস্ট রিভিউ দিয়ে থাকি, যেটা ডিভাইসটির মধ্যে প্রবলেম ছিল সেটা বলেছি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অনেক ক্লিক করে দিন, এইরকম ভিডিও বাংলাতে সর্বপ্রথম দেখার জন্য। তো আজকের ভিডিও এতটাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।